ভারতবর্ষ মানে কোনো আর্ট পেপারে আঁকা জল রঙের মানচিত্র নয়। ভারতবর্ষ মানে হর্ষবর্ধন কিংবা বাবরের বিজয় বার্তা নয়। ভারতবর্ষ মানে বিজয় সিংহের সিংহল জয়ের ফ্যাসিস্ট গৌরব গাথা নয়। ভারতবর্ষ মানে শুধু মীনাক্ষীপুরম কিংবা জামা মসজিদ নয়। ভারতবর্ষ মানে নেহেরুজির বংশানুবৃত্তি কিংবা জিন্না সাহেবের অলিখিত শ্বেতপত্র নয়। ভারতবর্ষ মানে এক ভালোবাসা, তোমার আমার, শব্দের, সঙ্গীতের, জীবনের, আকাশের, মাটির। আমাদের প্রাইমারি স্কুলের কলুখা সাহেব সাদা দাড়ি, মাথায় ফেজ ড্রিল করাতেন আমাদের। ডান বাম, ডান বাম সস্নেহে সতর্ক করতেন। বাবা সকল পার হাত মিলিয়ে মিলিয়ে ফেলো। কলুখা সাহেবের গোরের মাটিতে ফেরেশতার হাসি ভারতবর্ষের চেরাগ হয়ে জ্বলছে। বদ্রু মিয়া তার হাতের কর্ণিকে শিব মন্দিরের গায়ে কত ফুল কাটা, তার জোগাড়ে হয়ে মশলা মাখছে ঈশান বাউরি। নেয়ামত শেখ আর গোকুল মাহাতো এক পাটাতনে ধান ছাড়ে। সোনালী গোবিন্দ ভোগে খামারে ঠিকরে পড়ে সোনালি আলো। বদন মাঝি দাঁড় টানত যুবতী গঙ্গায়, বৈঠা ধরত হুসেইনুর মাঝি। সামলে চলো মাঝি, জামুতে কাঁচা খাগির গাং, চোরাবালির চর আর ঘুরিনি জোলার ঘাট। আমার ভারতবর্ষে কোনো গেরুয়া রাজনীতিবিদের নির্দেশিকা নেই। সেখানে সংহিতা হাদিসা ছাড়াই কোজাগরি চাঁদের অকৃপণ আলো পড়ে ঈদগার উপর, আর রমজানি চাঁদ তুলসী মঞ্চের গায়ে পূর্ণ আলো দেয়। আমার ভারতবর্ষ মানে রবীন্দ্রনাথের মধ্যে নজরুল, রবিশঙ্কর আর আলী আকবরের যুগলবন্দি, গণেশ পাইন আর মকবুল ফিদার রঙিন ছবি। আমার ভারতবর্ষ মানে লালন ফকিরের গান। আমার ভারতবর্ষে আমি শুনেছি মোহাম্মদ রফির সঙ্গে লতার ডুয়েট, দেখেছি পাল্লা দিয়ে আজহারের সঙ্গে শচীনের দৌড়, খেলার মাঠের প্রান্তে দাঁড়িয়ে শুনেছি নইমুদ্দিনের তদারকি চিৎকার, বিজয়ন, আকিল, কুলজিৎ, বাইচুং, মাঠটা বড় কর, মাঠটাকে বড় কর। মাঠ দিন দিন ছোট হয়ে যাচ্ছে, মাঠটাকে বড় করা দরকার, আরো অনেক অনেক বড়।